হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ঈদকে সামনে রেখে মার্সেল ফ্রিজে আপনাকে দিচ্ছে ব্যাপক ছাড়। তো কী কী ছাড় রয়েছে এবং সামনে কোরবানি ঈদ উপলক্ষে আপনি একটি মার্সেল ফ্রিজ কিনলে কী কী সুবিধা এবং কী কী ছাড় রয়েছে, আজকে আমি সব কিছু আপনাদের সাথে আলাপ করব। তার আগে বলে নিই, এই শোরুমটি হচ্ছে নকলা রত্না ওয়াশ অ্যান্ড ইলেকট্রনিক্স, মার্সেলের এক্সক্লুসিভ শোরুম, নকলা উপজেলা, শেরপুর জেলা, থানা রোড। তো এই শোরুমের নাম্বারটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে এই শোরুমের সাথে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বলে চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এই মডেলটি হচ্ছে মার্সেলের 1B6। তো এটির আগে প্রথমে দেখে নিই এটিতে কী কী সুবিধা রয়েছে। এটা হচ্ছে আপনারা এখানে লক্ষ্য করছেন যে এটা হচ্ছে 132 লিটার। তো এটা হচ্ছে 132 লিটার, এটি ছোট একটি ফ্রিজ। এটির প্রাইসটি হচ্ছে 25,690 টাকা। তো আপনি যদি এটা হ্যান্ড ক্যাশে নেন তাহলে আপনাকে রত্না ওয়াশ অ্যান্ড ইলেকট্রনিক্স এই শোরুম দিবে আপনাকে 10% ছাড়, এবং ঈদ উপলক্ষে আপনি পেতে পারেন সর্বোচ্চ 10 লক্ষ টাকা এবং সর্বনিম্ন 300 টাকা। কারণ হচ্ছে এটা হচ্ছে মেসেজের মাধ্যমে এই ফ্রিজে আপনার ছাড় রয়েছে। তো এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। তো যাদের ছোট ফ্যামিলি, ছোট্ট পরিবার, তারা এই ফ্রিজটি নিতে পারেন, অথবা আপনার যদি ব্যাচেলার বাসা হয়ে থাকে সেক্ষেত্রে ওই ফ্রিজটি আপনি ক্রয় করতে পারেন। এটি হচ্ছে ব্লু কালার, এটি রেড কালার হয়। ফ্রিজের মডেলটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটি মডেল। এই তিনটা মডেল হচ্ছে একটি মডেল, এটা হচ্ছে 1B6। এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটি হচ্ছে 25,690 টাকা। এটা আপনি পাচ্ছেন আপনার 12 বছর কম্প্রেসার গ্যারেন্টি। এটার মডেল হচ্ছে 1B6, এটা লিটার হচ্ছে 132 লিটার। তো এটির প্রাইসটি হচ্ছে 25,690 টাকা। আপনি যদি হ্যান্ড ক্যাশে নেন তাহলে আপনি এটাতে পাবেন 10% এবং কি 12% ছাড় পেতে পারেন। এটা হচ্ছে গ্লাস ডোর, এটা কিন্তু জং ধরবে না। এটা 50 বছরের জং ধরার সম্ভাবনা খুবই কম, কারণ হচ্ছে এটা গ্লাস ডোর ফ্রিজ। তো আপনি চাইলে এটা আপনি ক্রয় করতে পারেন। ছোট ফ্রিজের মধ্যে এটা খুবই সুন্দর একটি ফ্রিজ। তো এখন যদি আমরা আরেকটি মডেল দেখি, তো এটা হচ্ছে একটুকা মিডিয়াম। তো এটার মডেলটি হচ্ছে A4D। এটার প্রাইসটি হচ্ছে 26,100 টাকা। এটার মডেল হচ্ছে A4D। এটার লিটার হচ্ছে 157 লিটার। এটা যদি আপনি হ্যান্ড ক্যাশে নেন আপনি 10% ছাড় পাবেন, এবং এটার সাথেও কিন্তু রয়েছে একটি SMS অফার, সর্বোচ্চ 10 লক্ষ টাকা এবং সর্বনিম্ন 300 টাকা। অবশ্যই নিশ্চিত পুরস্কার কিন্তু এটার সাথে রয়েছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। তো 2022 সালে এটা কিন্তু একদম মার্সেলের আপডেট প্রাইস এবং আপডেট অফার। তো এটা সারা বাংলাদেশে সকল শোরুমেই কিন্তু আপনি এই অফারটি পেয়ে যাবেন, এবং আপনি যদি আমাদের শোরুম থেকে এই ফ্রিজটি নিতে চান তাহলে আপনার জন্য রয়েছে আরও স্পেশাল কিছু গিফট। তো এটা আমি আবারও বলে দিই, এটার মডেল হচ্ছে A4D। এটা হচ্ছে 157 লিটার। এটা প্রাইস হচ্ছে 26,100 টাকা। নগদ টাকায় নিলে আপনি এটাতে পাবেন 10% অথবা 12% ছাড়, এবং রয়েছে SMS অফার। তো এটাও কিন্তু মডেলটা অনেক সুন্দর। যাদের মিডিয়াম ফ্যামিলি তারা যদি চান এই ফ্রিজটা ক্রয় করতে পারেন। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটার উপরে হচ্ছে ডিপ, এটার নিচে হচ্ছে নর্মাল। তো 26,100, এটা প্রাইসটি হচ্ছে 26,100। এটাও কিন্তু হচ্ছে গ্লাস ডোর, যা এটা জং ধরার সম্ভাবনা কিন্তু একদমই নেই, এবং কি এটা রয়েছে 12 বছর কম্প্রেসার গ্যারেন্টি। তো এখন যদি আমরা এই মডেলটি দেখি, এর মডেল হচ্ছে 2A3। এটা হচ্ছে 213 লিটার, মোটামুটি একটু বড় প্রাইজের ভিতর হচ্ছে এই ফ্রিজটি। এটা হচ্ছে 2A3 213 লিটার। তো এটার প্রাইসটি হচ্ছে 33,499 টাকা। 33,499 টাকা। আপনি হ্যান্ড ক্যাশে নিলে পাবেন 10% অথবা 12% ছাড়, এবং রয়েছে কিন্তু এটার সাথে ঈদ উপলক্ষে আকর্ষণীয় গিফট, এবং কি আপনি এটার সাথে পাবেন সর্বোচ্চ 10 লক্ষ টাকা, সর্বনিম্ন পাবেন 300 টাকা। এটা কিন্তু ডিপে কিন্তু অস্থির জায়গা। এটা উপরে হচ্ছে ডিপ, আপনি লক্ষ্য করছেন, এটা হচ্ছে ডিপ।
এখানে 3টি তাক রয়েছে। এটা নিচে হচ্ছে নর্মালেও বেশ মোটামুটি একটু জায়গা রয়েছে। তো এটা হচ্ছে ডিপ। তো এই ফ্রিজটার একটি স্পেশালিটি হচ্ছে, এটা কিন্তু আপনারা এখানে লক্ষ্য করেন যে 100% কপার কন্ডেন্সার। তো এই ফ্রিজটা বেশ যারা ভালো মানের ফ্রিজ খুঁজছেন তাদের জন্য এই ফ্রিজটি খুবই পারফেক্ট। তো এটাও কিন্তু রয়েছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। তো আপনি যদি আমাদের এই শোরুম থেকে নেন নকলা রত্না ওয়াশ অ্যান্ড ইলেকট্রনিক্সে, তো আপনার জন্য রয়েছে স্পেশালি কিছু গিফট। এবং আপনি যদি এটা অন্য কোনো জায়গা থেকে নেন তাহলে আমি যে প্রাইসটি বলে দিচ্ছি তার বেশি কখনোই লাগবে না, বাট এর সাথে একটু কম লাগতে পারে। তো এটা আপনার নির্দিষ্ট কিছু শোরুম আছে তারা স্পেশালি কিছু ছাড় দেয়, সেটা আপনি আমাদের শোরুমে আসলে অবশ্যই এটা আপনি সব কিছু জানতে পারবেন। এবং আমাদের শোরুমের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি যদি চান তো সেখান থেকে আপনি আমাদের শোরুমের ম্যানেজারের সাথে কথা বলতে পারেন। তো এটা আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এটার মডেল হচ্ছে 2A3। এটা মডেল হচ্ছে 2A3। এটা হচ্ছে 213 লিটার। এটার প্রাইসটি হচ্ছে 33,499 টাকা। 33,499 টাকা। এটা হ্যান্ড ক্যাশে নিলে পাবেন আপনি 10% ছাড়, এবং কি রয়েছে ঈদ উপলক্ষে স্পেশাল গিফট। এটাও কিন্তু হচ্ছে গ্লাস ডোর, এটা কিন্তু জং ধরবে না। এবং এটার স্পেশালিটি হচ্ছে এটাতে থাকছে 100% কপার কন্ডেন্সার। তো এখন যদি আমরা আরেকটি মডেল দেখি, তো এটার মধ্যে কিন্তু কালার হচ্ছে আপনার, এটার মধ্যে হচ্ছে দুইটি কালারে কিন্তু অস্থির কালার, আপনারা লক্ষ্য করছেন। আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 2টি কালার। তো এখন যদি আমরা দেখি যে এ হচ্ছে আরেকটি মডেল, এটার মডেল হচ্ছে A6C। এখন লক্ষ্য করেন এটার মডেল হচ্ছে A6C। এটা হচ্ছে 176 লিটার। তো এটার প্রাইস হচ্ছে 29,990 টাকা। এটা প্রাইস হচ্ছে 29,990 টাকা। এটাও কিন্তু গ্লাস ডোর, বাট এটাতে কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি। এটা পাচ্ছেন 12 বছরের কম্প্রেসার গ্যারেন্টি। তো ফ্রিজটা যদি খুলে দেখা, এটার উপরে হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ। তো এটার নিচে হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ। এখানে পাচ্ছেন 3টি তাক। এটা 29,990 টাকা। এটা নগদ টাকায় নিলে আপনি পাবেন 10% ছাড়, এবং কি রয়েছে ঈদ উপলক্ষে স্পেশালি গিফট। তো এটা হচ্ছে ওপরে গ্লাস ডোর। তো এটিতে 2টি কালার হয়, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর কালার। তো মার্সেল ফ্রিজগুলো গ্লাস ডোর হওয়ার কারণে কিন্তু ফ্রিজগুলোর সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি করেছে আগের চাইতে। তো এই 3টা হচ্ছে একই মডেল। তো এখন যদি আমরা আরেকটি মডেল দেখি, এটা হচ্ছে B5X। এটার মডেল হচ্ছে, এখানে লক্ষ্য করেন B5X। এটা বেশ বড় ফ্রিজ। এটা হচ্ছে 250 লিটার, এবং এটাতে কিন্তু থাকছে 100% কপার কন্ডেন্সার, যার অনেক সুবিধা রয়েছে। এখানে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এটির প্রাইসটি কিন্তু হচ্ছে 37,990 টাকা। 37,990 টাকা। এটা যদি আপনি হ্যান্ড ক্যাশে নেন, এটাতে কিন্তু আপনি পাবেন 10% ছাড়, এবং ঈদ উপলক্ষে রয়েছে স্পেশালি গিফট, সর্বোচ্চ 10 লক্ষ টাকা পুরস্কার। এটা হচ্ছে ওপরে হচ্ছে ডিপ। আপনার যদি বড় ফ্যামিলি হয়ে থাকে তো তাদের জন্য এটি খুবই পারফেক্ট একটি ফ্রিজ। আমি সব কিছু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনি মনোযোগ দিয়ে দেখবেন। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ। তো এখানে কিন্তু বেশ জায়গা রয়েছে, এখানে 3টি তাক রয়েছে। এখানে লক্ষ্য করেন এটা কিন্তু বেশ একটু বড় জায়গা। আর এটা হচ্ছে নর্মাল। তো এইখানে বেশ কিছু তাক দিয়ে দিয়েছে, এখানে ডিম রাখার একটি পাত্র রয়েছে। তবে এই ফ্রিজটি বেশ একটু বড় ফ্রিজ, যাদের বিগ ফ্যামিলি, তার মানে বড় ফ্যামিলি, তারা এই ফ্রিজটি নিতে পারেন। যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এটি পারফেক্ট একটি ফ্রিজ। এই প্রাইসটি হচ্ছে 37,990 টাকা।
তো যদি আপনি হ্যান্ড ক্যাশে নেন 10% ছাড় পাবেন। আমাদের শোরুম থেকে নিলে আরও স্পেশালি কিছু গিফট রয়েছে এবং ঈদ উপলক্ষে এটা কিন্তু সারা বাংলাদেশে আপনি পাচ্ছেন সর্বোচ্চ 10 লক্ষ টাকা, সর্বনিম্ন অবশ্যই কোনো গিফট এটার সাথে রয়েছে। তো এটার মধ্যে 2টি কালার লক্ষ্য করেন, এটিতেও 2টি কালার রয়েছে। তো এখন যদি আমরা আরেকটি মডেল দেখি, এটি হচ্ছে B4D এটি প্রাইস হচ্ছে 36,990 টাকা। এই কিন্তু খুবই আনকমন কালার, বাট এটা যদি আমরা একটু দেখি, এটার মডেল হচ্ছে B4D। এখানে লক্ষ্য করেন এটার মডেল হচ্ছে B4D। এটা হচ্ছে আপনার 244 লিটার। এটাতে কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি। তো এটা প্রাইস হচ্ছে আপনার 36,990 টাকা। এটার প্রাইস হচ্ছে 36,990 টাকা। তো আমরা যদি এটা একটু খুলে দেখাই, এটার উপরে হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, তো এটা নিচে হচ্ছে নর্মাল। তো এটা প্রাইস হচ্ছে 36,990 টাকা, B4D এটার মডেল। আপনি যদি আমাদের শোরুম থেকে নেন তাহলে রয়েছে স্পেশালি আরও অনেক ছাড়। যদি আপনি হ্যান্ড ক্যাশে নেন আমরা 10% 12% আমরা ছাড় দিয়ে থাকি এবং ঈদ উপলক্ষে রয়েছে ক্যাশ কার্ড, সর্বোচ্চ 10 লক্ষ টাকা, সর্বনিম্ন অবশ্যই কোনো গিফট রয়েছে। এটাতে কিন্তু 2টি কালার হচ্ছে, এ হচ্ছে একটি কালার, এ হচ্ছে একটি কালার, আপনারা লক্ষ্য করেন। এটি কিন্তু হচ্ছে গ্লাস ডোর, এটা কিন্তু আপনার কখনো জং ধরার কোনো সম্ভাবনা একদমই নেই। এটাও কিন্তু গ্লাস ডোর। যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটি খুবই সুন্দর হবে। আমি কিন্তু ফ্রিজগুলো খুলে খুলে আপনাদের ফ্রিজের যে জায়গা আমি কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করেন। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। আমি প্রাইসটি বারবার বলে দিচ্ছি কারণ এটা বুঝতে অনেকের সমস্যা হয়। এটা মডেল হচ্ছে B4D, প্রাইস হচ্ছে 36,990 টাকা। আপনি নগদ টাকায় নিলে পাবেন 10% ছাড় এবং ঈদ উপলক্ষে রয়েছে স্পেশালি গিফট। তো এটা হচ্ছে মার্সেলের খুবই ইউনিক একটি মডেল। তো এটার মডেলটা হচ্ছে MFC কোক। এটা হচ্ছে 307 লিটার। এটা বেশ বড় একটি ফ্রিজ, যাদের যৌথ বড় ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটি। এটার মডেলটা কিন্তু অস্থির একটি ইউনিক মডেল, আপনারা একটু লক্ষ্য করেন, যেটা হচ্ছে কিন্তু গ্লাস ডোর, বাট এটার মডেলটা কিন্তু খুবই সুন্দর। এটাতে কিন্তু থাকছে না 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি। তো এটির প্রাইসটি কিন্তু হচ্ছে 38,990 টাকা। তো অনেক বড় ফ্রিজ, এটির প্রাইসটি কিন্তু হচ্ছে 38,990 টাকা। তো এটার যে ভিতরের যে ডিজাইনটা এটা কিন্তু খুবই সুন্দর। এটা উপরে হচ্ছে ডিপ, এটা নিচে হচ্ছে নর্মাল। তো যাদের বড় ফ্যামিলি তারা এই ফ্রিজটি নিতে পারেন। এটা নগদ টাকায় নিলে 10% 12% ছাড় পাবেন। ঈদ উপলক্ষে রয়েছে স্পেশালি গিফট এবং আপনি যদি আমাদের শোরুম থেকে নেন নকলা রত্না ওয়াশ অ্যান্ড ইলেকট্রনিক্স তাহলে রয়েছে আরও স্পেশালি গিফট। তো আমি আবারও বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে MFC কোক। এটা লিটার হচ্ছে 307 লিটার, হচ্ছে 307 লিটার। এটা প্রাইস হচ্ছে 38,990 টাকা। নগদ টাকায় নিলে পাবেন 10% এবং কি 12% ছাড় এবং কি ঈদ উপলক্ষে রয়েছে স্পেশালি গিফট, সর্বোচ্চ 10 লক্ষ টাকা, সর্বনিম্ন রয়েছে অবশ্যই স্পেশালি গিফট। তো এখন যদি আমরা আরেকটি মডেল দেখি, তো এই হচ্ছে আরেকটি মডেল। এটার মডেল হচ্ছে B2F। এটার প্রাইস হচ্ছে 36,990 টাকা। এটা কিন্তু পাচ্ছেন আপনি 252 লিটার। এটা মডেল হচ্ছে MFB B2F। এটার মডেল আপনার লিটার হচ্ছে 252 লিটার। এটা হচ্ছে 252 লিটার, খুবই বড় একটি ফ্রিজ। এটার প্রাইসটি হচ্ছে 36,990 টাকা। আপনি যদি হ্যান্ড ক্যাশে নেন পাবেন আপনি 10% 12% ছাড়। তো এটা কিন্তু হচ্ছে ডয়ার ফ্রিজ, অনেকেই কিন্তু ডয়ার সিস্টেম ফ্রিজ খুবই লাইক করেন। এটা কিন্তু হচ্ছে ডয়ার ফ্রিজ। এটা আমি আপনাদের যদি একটু ক্লিয়ার করে দেখাই যে এটা ভিতরে কিন্তু অনেক জায়গা। এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ। এটা ডয়ারে কিন্তু বেশ জায়গা রয়েছে। এটাতে কিন্তু পাচ্ছেন 4টি ডয়ার, 1 2 3 4, এটাতে 4টি ডয়ার রয়েছে, আর লক্ষ্য করে দেখেন।
তো যারা বড় ফ্রিজ খোঁজেন, তো বড় ফ্রিজ হিসাবে কিন্তু দামটা খুবই কম করেছে আমার কাছে মনে হচ্ছে। এটা হচ্ছে গ্লাস ডোর এবং এটাতে কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি। এটা কিন্তু হচ্ছে গ্লাস ডোর। এটার মডেল হচ্ছে B2F, 36,990 টাকা। এটা প্রাইস 36,990 টাকা। নগদ টাকা নিলে পাবেন অনেক ছাড়। যদি কোনো শোরুম থেকে আপনি কিস্তির মাধ্যমে নেন সেই ক্ষেত্রে কিন্তু অনেক ছাড় কিন্তু সেটা থাকে না। যারা ফ্রিজ কিনবেন অবশ্যই নগদ টাকায় নেবেন, তাহলে দেখবেন অনেক ছাড় পাবেন। নগদ টাকায় নিলে 10%, 12%, 15% পর্যন্ত ছাড় কিন্তু অনেক শোরুমে দিয়ে থাকে, স্পেশালি ছাড়। তো এটা কিন্তু আপনার সব মডেলে থাকে না এবং সব সময় এটা কিন্তু পাওয়া যায় না। তো এখন যদি আমরা আরেকটি মডেল দেখি, B5D। তো এটা হচ্ছে আপনার, এই মডেলটি হচ্ছে B5D। এটার প্রাইস হচ্ছে 39,990 টাকা। এটা প্রাইসটা কিন্তু সর্বোচ্চ বেশি আমার কাছে মনে হচ্ছে। এটা মডেল হচ্ছে B5D। এটা লিটার হচ্ছে 268 লিটার। এটাতে কিন্তু থাকছে 100% কপার কন্ডেন্সার। তো এটার ভিতরে কিন্তু বেশ জায়গা রয়েছে, আমি যদি আপনাকে দেখাই। তো এটা কিন্তু হচ্ছে ডয়ার সিস্টেম। এটাতে 4টি ডয়ার পাচ্ছেন আপনি। এটা হচ্ছে 39,990। এটার উপরে হচ্ছে নর্মাল। এটাও কিন্তু হচ্ছে ডয়ার সিস্টেম। এটার প্রাইসটা বেশি হওয়ার কারণ হচ্ছে এটাতে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ। তো এটা কিন্তু হচ্ছে গ্লাস ডোর। তো আপাতত আমাদের শোরুমে এই মডেলগুলো ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং যদি আরও কোনো প্রয়োজন থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার NSBD ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।